বৃহস্পতিবারের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলায় আদালতে একটি মুখবন্ধ খাম জমা দিয়েছে ইডি। কি আছে সেই খামে? আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির হিসেব, যা মঙ্গলবার প্রকাশ্য আদালতে জানাতে চাননি ইডির কৌঁসুলি। সেই নথি জমা পড়ল আজ বৃহস্পতিবার, যার মধ্যে আছে 5,500 পাতার এক্সট্রাক্ট, অর্থাৎ সংক্ষেপে মূল বক্তব্য। কি থাকতে পারে সেখানে? থাকতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস কি, অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্সের আসল ব্যবসা কিসের, কোম্পানির বার্ষিক টার্নওভার কত, কোন সময় থেকে এই বার বৃদ্ধি। নাও দি ইনভেস্টিগেটিং পার্ট। এবার তদন্ত পার্ট। মঙ্গলবার এ কথা বলে যখন সামান্য থেমেছিলেন বিচারপতি অমৃতা সিনহা, তখনও কলকাতা হাইকোর্টের আদালত কক্ষে কেউ আশাও করেননি কি বিস্ফোরক তথ্য অপেক্ষা করছে ইডির কৌঁসুলির হাতে। রাজ্যের এক প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সম্পত্তি বছরে বছরে কতটা বাড়তে পারে তার একটা ছোটখাটো অনুমান সকলেই করতে পারেন, অন্তত তৃণমূল কংগ্রেসের 12 বছরের আমলে তো বটে। কিন্তু একজন প্রভাবশালী সাংসদের সম্পত্তি বৃদ্ধি প্রায় ম্যাজিকের মতো, অঙ্কের ভাষায় যাকে বলে জিওমেট্রিক প্রোগ্রেশনে সম্পত্তির বৃদ্ধি হয়েছে। কিভাবে এবং কত বেড়েছে আর কোন সময় এই ভয়ঙ্কর বৃদ্ধি, সেইটাই জানতে চেয়েছিলেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। কি জানালেন ইডি কাউন্সিলি? CEO of Leaps and Bounds was examined. He came. He handed over 5,500 pages of document. We scrutinized it. Madam Ruchira Banerjee also came. We have taken a number of statements under Section 50, which has brought more incriminating things. ইডি কৌশলী জানিয়েছিলেন লিপস অ্যান্ড বাউন্সের CEO 5,500 পাতার একটি নথি জমা দিয়েছেন আর তারা তা খতিয়ে দেখছেন। রুজিরাও এসেছিলেন, সেকশন 50 অনুযায়ী তার বয়ানও রেকর্ড করেছে ইডি। ইডির আইনজীবী বলেন, যে নথি এসেছে তা থেকে নিশ্চিত করে বলতে পারি কোনো কিছুই গোপন না করে তদন্তের আরও অগ্রগতি হবে। এরপরই বিচারপতির মন্তব্য, যে পরিমাণ নথি জমা পড়েছে তা ইঙ্গিত দিচ্ছে বিপুল পরিমাণ সম্পত্তির। আপনারা কি খুঁজে দেখেছেন আদালত যা যা জানতে চাইছে তা কি খুঁজে পেয়েছেন? দি ভলিউম অফ দি ডকুমেন্টস ইয়েস ম্যাম দ্যাট হ্যাভ বিন প্লেসড বিফোর ইউ ইয়েস ম্যাম ইন্ডিকেটস দ্যাট দি প্রপার্টিজ আর হিউজ ইন নাম্বার। Had there been very small properties, the quantity of the properties, had it been less, then so many documents could not have come. My lord, I bow down, will it? True. Have you all found out what is the source of income by which these documents could have been purchased, taken on lease or whatever? All the documents, my lord, documents which have been submitted by them, are not these title deeds or details of property. There are various documents with regard to the money which has come, the manufacturing which the company was doing, and it's galore, Milord. So, Milord, what I am humbly submitting, because Milord, I have all answers to my whatever is falling, Milord, but live streaming, Milord, because we are going at a galloping speed, and tomorrow, Milord, it will be on the newspaper, Milord. So, Milord, what I am humbly submitting, the report is there, Milord, over here, Milord. Then again, it will be deleted because I don't want to keep it on my mobile. If my lord so deems fit and proper under a seal cover for my lord's perusal, Milord, we will submit it because it is there, Milord. So wants, Milord, by tomorrow morning, Milord, I in a sealed cover, my officer will come and we'll just for my lord's, so that yes. My lord can have a look. Because, Milord, it's huge. Milord, and Milord telling. Have you all found out the answer to the query put by the court? Where is the source of money? Malad, we have. Because the law permits you. Because that is the primary thing that you have to see. Malad, as far as source of money, Malad, we are on the proceeds of crime. So properties that has been produced. And all the properties are after more or less 2014 onwards, most of them, within such short span of time, the amount of property that one could get hold of. And in the meantime, this recruitment process also took place. The reason, the connection, the money trail, what you are exactly supposed to do,
আগের শুনানিতে অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্স সংক্রান্ত বেশ কিছু তথ্য ইডিকে বিশদে জানাতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিনহা। এ বিষয়ে অভিষেকের কাছে নথি চাওয়া হলে কিছুদিন আগে ইডিকে তার সংস্থা সংক্রান্ত যাবতীয় তথ্য জমা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় 5,500 পাতার নথি ছিল তাতে। অবশেষে বৃহস্পতিবার ইডি সেই নথি খতিয়ে দেখে তার সংক্ষিপ্ত রিপোর্ট জমা দিল আদালতে। কি থাকতে পারে সেই নথিতে? লিপস অ্যান্ড বাউন্স সংস্থার 6 জন ডিরেক্টরের নাম, সম্পত্তির বিস্তারিত বিবরণ, কোম্পানির আয় ব্যয়ের হিসেব, লিপস অ্যান্ড বাউন্স সংস্থার লেনদেন ও তার মূল্য, লিপস অ্যান্ড বাউন্স সংস্থার কারা ক্লায়েন্ট কিসের ব্যবসা করতেন, লিপস অ্যান্ড বাউন্স সংস্থার রোজের কাজ কে দেখতেন, সিও অভিষেকের সম্পত্তির বিস্তারিত বিবরণ। প্রশ্ন হলো, তাহলে কি নিয়োগ দুর্নীতি মামলায় 14ই ডিসেম্বর এবং 20শে ডিসেম্বর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে? কারণ 20শে ডিসেম্বর সিবিআই এর নথি জমা দেওয়ার কথা আদালতে। ইতিমধ্যে খবর আসছে এসএসকেএম থেকেও, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে আইসিইউ থেকে ফের জেনারেল বেডে পাঠিয়ে দিয়েছেন চিকিৎসকরা। কারণ আইসিইউ থেকে তার মাথার কাছে পাহারা দিচ্ছিলেন সিআরপিএফ এর জওয়ান ও ইডি অফিসাররা। উডবার্ন ওয়ার্ডের জেনারেল বেডের পাশেও বসে থাকছেন ইডি আধিকারিক। আর এই সুজয় কৃষ্ণ ভদ্র হলেন লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির সিওও, যিনি নিত্য কাজকর্ম দেখাশোনা করতেন। আর সিও হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার সাংসদ। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? 2023-এর 14ই ডিসেম্বর ইডি এবং 20শে ডিসেম্বর সিবিআই, বৃত্ত কি ক্রমশ ছোট হচ্ছে নিয়োগ দুর্নীতি মামলার? মাধ্যম ব্যুরো রিপোর্ট।